মোসাম্মদ সখিনা বেগম, ওনার বর্তমান সমস্যা হচ্ছে কাশি। কাশি রাত্রে বেশি হয়। কতদিন যাবৎ কাশি? 8 মাস হয়ে গেছে। কোনো ওষুধে, কোনো চিকিৎসায় এই কাশি ভালো হচ্ছে না। পূর্বে আমার কাছে একবার এসেছিলেন, আমি এমএস দিয়েছিলাম এবং রোগী বেশ কিছুটা আরাম হয়েছিল। কেন আমি মার্কসল তাকে প্রেসক্রিপশন করেছিলাম সেটাই আপনাদেরকে দেখাবো। আপনার কাশি কোন সময় বেশি হয়? রাইতে বেশি, আর শুইলেও বেশি হয়। বসলে একটু নিয়ন্ত্রণে। আচ্ছা, আপনার শীত বেশি না গরম বেশি? শীতের সময় গরম বেশি, আবার গরমের সময় গরম বেশি। আচ্ছা, তার মানে হলো গরম বেশি। তারপর ঘাম কিরকম? ঘাম অতিরিক্ত বেশি। ঘাম প্রফিউজ, তাই না? প্রচুর ঘাম। হ্যাঁ, ঘামে দুর্গন্ধ আছে, তাই না? গন্ধ আছে। কাপড়ে দাগ লাগে। হ্যাঁ, পায়খানা কেমন? পায়খানা কষা। আবার সময়ও লাগে, তাই না? হ্যাঁ, আর জিভটা দেখেন একটু। হয়েছে। তারপরে নাইট অ্যাগ্রাভেশন আছে, হ্যাঁ, রাত্রে বেশি হয়। সব কিছু মিলিয়ে মার্কসল কেন প্রেসক্রিপশন করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।